সবাইকে আমার চ্যানেল সাহিত্য সম্প্রারের পক্ষ থেকে স্বাগত জানাই আজকের এই পর্বে আমি পাঠ করব কবি মুকুন্দ চক্রবর্তীর লেখা চণ্ডীমঙ্গল কাব্যের বণিকখণ্ডের দুশো বত্রিশ নম্বর অংশ থেকে পড়া শুরু করব ভিডিওটি শুরু করার আগে বলে রাখি যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা আমার চ্যানেলে নতুন এসেছেন এন নেট বাংলা সিলেবাসের অন্তর্ভুক্ত এরকম সমস্ত টেক্সটের ভয়েস পার্ট শুনতে এবং সাহিত্যের যে কোনো নাটক উপন্যাস ছোটো গল্প শুনতে অবশ্যই সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে এবং পাশে দেওয়া বেল আইকনটি ক্লিক করে রাখুন যাতে আমি আপলোড করলে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান যায় আর অবশ্যই ভিডিওটি আপনাদের ভালো লাগলে বা কোনো সমস্যা থাকলে বা কোনো সাহিত্য শুনতে ইচ্ছুক হলে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন তো শুরু করছি আজকের পর্ব দুশো বত্রিশ সই সঙ্গে এক এহমত এহমত করিয়া বিচার হাতে পাতি লহনার চক্ষে ধ জলাধার খুললো না করিয়া কোলে কান্দেন কপটে কেমনে তরিবে বনি বিষপ বিষম সংকটে প্রভুর প্রভুর পত্রের তুমি শুনহ ব্যভার ইথে তার ঠাই কেবা পাইব নিস্তার বিবাহ করিয়া সাধু টুটায় সম্মান ইথে তার ঠাহি নারী কেবা লাগে আন বিনিদোষে করিলেন সম্মান দূর কোন দিবসে মোড়ে গর্ব করে চুর লহনার বলেতে খুলল না পরে পাতি হাসেন না ছন্দ দেখি ভিন্ন জাতি বলে দিদি ইথে আমি না করি তরাস করি উপহাস অভয়াচরণে মজুক নিজিত শ্রী কবি কঙ্কন গান মধুর সঙ্গীত দুশো তেত্রিশ সাধু রক্ষর ভিনয়ী ছন্দ কি লিখিল পাতি কপট বন্ধ প্রভু বলে যদি লিখে আন কেবা করে তারে অল্প জ্ঞান কতক লোক আছয়ে পাশে কে আনিল পাতি তার আদেশে প্রভুর সঙ্গে শত কিঙ্কর পত্র লইয়া কেন না আইল ঘর পঞ্জর পঞ্জর গড়াইতে না আটে সোনা সোনা লইয়া গেল সে তিন জনা বিলম্বনা কইল এক তিলে আছিলে তুমি পাশা রঙ্গ লিলে স্বামীর আদেশে আইল বসতি ছাগল চড়াহ পরা খুঁয়া খুঁয়া মাথায় মকটে মাথায় মুকুটে আইন বাসে কবু নাহি বসি পতিরও পাশে কোন দোষ দিল দোষ মোর দেখিল পতি কেনি দিব মোরে লঘু আরতি স্বামীর শাসন বাজারে বড় বুঝিয়া ছেলি চড়াইতে নড় কত দেখাও মোরে গৃহিণী পনা আপনা চিনিয়া থাকো লহনা তুই অলক্ষণ রাক্ষস গণি কোন পাপক্ষণে আইল দারুণী দিলেন ভূপতি বিষম আদেশ পঞ্জরের পাকে পাঁজর শেষ ঐ দোষে হইলি ছাগ রাখাল আমাকে দোষ দোষ কপাল তুমি আমি দুহে সাধুর নারী সাধু বিনে দুবা দুহার গাড়ি ধনলোভে তুমি সাধুর দাবা তোমার আমি চেরি বাটি পাবা হেদে ল বাজি আমা না ঘাঁটা গৌরবে দে মোর গাড়িব বাটা অধিক ধিক বলে ছোট হয়া শুনিস দুবলা বয়াছি শশা কালি আইল বেটি মাথাম উড়ি আমাশনে আজি করে হড়াহুড়ি ঝনঝন দুই জনে বাহন আড়া শুনিয়া ধাইল বনিক পাড়া হাত খুলল নার দৈব পাকে বাজিল বড় সতীনের নাকে কোপেতে লহনা আগুনও জলে সভা সাক্ষী করি ধলি ধরিল চলে কেশা কেশি দুই অঙ্গে ফিরে প্রভতিতে দুয়া দুহারে নাড়ে হইয়া লহনা আগুন কণা মুখে মাখে মুখে মারে তিন বজ্র বজ্র ঠোনা কেবলে সতিনী ছোটো নহে কাটা এই মুখে চাহ গরিব বাটা গাড়িব বাটা কন্দল শুনিয়াললে সভে ধায়া উচিত না বল দুচক্ষু খায়া কটুবাক্যে সভে চলিল বাসে কন্দল প্রসঙ্গে মুকুন্দ ভাসে দুশো নম্বর চুলে ধরি কিল লাথি মারে তার পিঠে জ্যৈষ্ঠ মাসে গোহালা গোহালি যেন যেন পিঠে পিঠে খুলল না যতেক দেই সাধুর দোহাই অনাথ দেখিয়া লহনার দয়া নাই বল বলে নিল শিরোমণি কানেরও কনক ললাটিকা নিল সিথি গলার পদ বাজুবন্দ নিল হেম পায়েরও পাশুরি অঙ্গদ কঙ্কন নিল দিয়া গালা গালি খোয়া পড়াইয়া পাট শাড়ি কইল দূর কিঙ্কিনী লইল তার বাজন নূপুর শঙ্খতা শঙ্খ তার লহরে বণিকের গাড়ি গড়ি সতেশ্বরী হার নিল কলধৌত চুরি সকল ভসন শূন্য কইলে দুই হাত বাম হাতে লোহা মাত্র রাখিল আইসাদ হাতে গলে দড়ি দিয়া করিব রন্ধন বন্ধন তেশাস আকল বামা করেন রোদন থাইয়া দুবলা গেল হ্যাতে জল ঝাড়ি কম্পে দয়া তার মুখে দেই বাড়ি অভয়াচরণে মজুক শ্রী কবি কঙ্কন গান মধুর সঙ্গীত দুশো পঁয়ত্রিশ হইয়া অচেতনা কান্দেন খুলল না ধরি দুবলার পায়ে বিনতি তোরে করি দন্তে তৃণ ধরি বার্তা দেহ গিয়া মায় হাম দুঃখমতি বিদেশে গেল পতি নিকটে নাহি বন্ধুজন পাইয়া শূন্য ঘরে লহনা বধ করে দুবলা রাখো জীবন অনাথা দেখিয়া বারেক করো দয়া চলো হইছানি নগরে প্রাণের দুবলা যদি করো হেলা মোর বধ লাগে তোরে মুগদি মোর মোর মার বিশেষ কহিও তাই খুললো না মরিল মারণে খুলল না ঝিয়ে বধি পাইলে কিবা নিশি নিধি থাকোহ পরম কল্যাণে কহিও মোর বাপে বিষম পরিতাপে আগুনে পেলিলে খুলল না দারুণ সতিনী লহনা বাঘিনী কেবল জমের যন্ত্রণা খুল্লনার দুঃখ বাণী দুবলা মনে গুণী কান্দি করে নিবেদন দিলেন অনুমতি ব্রাহ্মণ ভূপতি পাইল কবি কঙ্কন গাইল কবি কঙ্কন দুশো ছত্রিশ উপদেশ বলি আমি শুনহ যুগতি আমার বচন তুমি কর অবগতি সদাগর নাহি ঘরে লহনা মুখরা নিরন্ত করিয়া তোরে হইল স্বতন্তরা সাধুর সাবধান সাধানী তুমি ঘরের গৃহিণী ভিন্ন পর নহ তুমি ক্ষুড়ো বাহিনী কোন দোষে তোমার করিল অপমান দোষ দেখা যদি মোর কাটে না কান তৎকাল বারোতা আমি দিতে নাহি পারি ছাগল রক্ষণ রক্ষণ করো দিনা দুই চারি অন্য ছলে গিয়া আমি কহিব বারতা যত্ন করি যেন লইয়া যায় পিতা আমার বচন তুমি শুনো ইতিহাস রামের বচনে সীতা গেল বনবাস আমার বচন তুমি বুঝো অনুগণ আর বার লহনা পারোয় খো ক্ষণ এমন শুনিয়া রামা দুয়ার ভারতী ছাগল রাখিব বলি দিল অনুমতি অভয়াচরণে মজুক শ্রী শ্রীকবি কঙ্কন গান মধুর সঙ্গীত দুশো সাঁত্রিশ খুল্লোন আর গেলেন বরাবরী গেলেন লহনা নারী সাধুকে খুল্লনা দেই গালি পাটপডসী দেখে লীলা ঠাকুরানি লিখে দুবলা বড়িয়া আনে ছেলি সাঙ্গলি কিলি ধলি ধসি উষা বলি সুরেখা পিঙ্গলা কলাবতী কমলা বিমলা মায়া চৌঙ্গরি ভিং ভঙ্গরি ছায়া আদ ভাঙা সিংহবতী পাখরি পাঙসি ঢেঙি হাসিডাসি বুড়ি রাঙি কালী বুটি মহিষা মঙ্গলি সুন্দরী কঞ্জরি জয়া ধরণী শবনী দয়া ধানি খাটি জুয়ারি পিঙ্গলি পাউরি বাউড়ি, ঝাগড়ি মুড়ি ধনী বুলি হীরা সমালি পাগলি মূষা নিজি বাগড়ি দিগড়ি গেরি সোনারূপী রানী হারি হরি হরিণী নেমালি বুড়ি বাজি সর্বসী নেউলি কালি চশানি বৌলি মালি সর্বাণী কপালি কালি মুখী চন্দনী সমরি ডাসি ঝাকালি কাঙালি শশী আঙ্গলা বিমলা ডাসা আখি লিখিল তেত্তস। ছা বোকা তার কুড়িটা সাতটা লিখিল বিচা বোকা সারা উভা উভ সিঙা জুঝারিয়া ভাং ভাঙসিঙা মদন মালতা মাতাল্লা রণবিক রণবাক্য রে লহনা কয় যদি বা বাদল হয় দাগা দেহ সভাকার গায় ইথে যদি কেহ মরে আনিয়া দেখাবে মরে তবে নাহি খুল্লোনার দায় দুলা দুলাল সিংহের সুতা দনাদেবী পাট মাতা কুলে শিলে গুণে অবদাত অবসুত নৃপরত্ন কহিল বহুত যত্ন বৈরী শূন্য দেব রঘুনাথ বীরা উচিত ভূমি পুরুষে পুরুষে স্বামী সেবেন গোপাল কামেশ্বর নৃপেন করিয়া আসে নৃপতির অভিলাষে রচিল মুকুন্দ কবিবর। দুশো আটত্রিশ খুললোনারে দুবলা তুলিল শান্ত কবি দুবলা অঙ্গের ঝাড়ে ধুলি দুবলা রন্ধন করে দৃঢ় করি চুলি দিবে ধীরে ধীরে যায় বামা লইয়া ছাগল চাট হাতে ডাল মাথে যেমন পাগল নানা শস্য দেখিয়া চৌদিকে যায় ছে খেতার খেতাব ক্রিস্টান সব দেউ গালা উজানির নিকটে অজস নদী বায় কোলেতে করিয়া বামা ছেলি কইল পায় পাগল পাগল যত চারিদিকে যায় কুটিল কুশের কাটা রক্ত পরে পায়ে প্রবেশ করিল ছেলি গহন কানন লইয়া লহনা লইয়া কিছু শুনো বিবরণ দুবলার হাতে ধরি বলে লহনা মন দিয়া দুয়া মোর পুরোহ কামনা আমার লাগু করি তোর হৌ হোক যশ ঔষধ করিয়া স্বামী করা দেহ বস টঙ্কা দশ লইয়া তুমি যাও স্থানে সান সাধু করা দেহ একই পড়ান দুবলা বলেন যদি ভ্রমি দিনা চাবি তবে সে ঔষধ আমি করা দিতে পারি ঔষধের ছলে দুয়া করিবা বা লঘুগতি ছানি নগর মুখে ধায় প্রভাতে ছাড়িল হইল দ্বিতীয় প্রহর দুবলা পাইল গিয়া লক্ষপতির ঘর দুবলার সারা পাইয়া আইল রম্ভাবতী চরণে ধরিয়া দুয়া দুয়া করিল প্রণতি জিজ্ঞাসা করেন তারে ঝিয়ের বারতা বিবশ বদনে দুয়া কহে সব কথা খুল্লনারে সাধু বিভাগ কইল পাপক্ষণে বিবাহের কালে কেতু আছি আছিল লগনে গনিয়া কনক তারে কহিল বিচার বিনা রাখে তার প্রতিকার হেন বাবা হ্যানো যদি দুবলার তুণ্ডে আকাশ ভাঙিয়া পড়ে রম্ভাবতীর মুন্ডে অভয়াচরণে মজুক নিজচিত শ্রী কবি কঙ্কন গায় মধুর সঙ্গীত দুশো কান্দে রম্ভা খুল্লোনার মোহে বসন ভিজিয়া গেল লোচনের লোহে নুনিব পুত্তলি ঝিয়ে আন্ধারের বাতি হ্যানো জিয়ে কেবা মোর মারে কিল্লাথি সাজিয়া কহিবে সাজিয়া কাহাবে দিল পুসুবর্ণের ডালি সাধের না মোর কেবাদেই গালি বিভা দিল সদাগরে দেখিয়া সুজনে ছাগল বা রাখিলে বাছা গহন ও কাননে চলরে মাইয়া পুত্র উদ্দেশ্য করিতে মাই মই যাই বলেনে দুঃখ নাড়িব দেখিতে স্পন্দন কর করয়ে মোর ডানিভুজ আঁখি কুৎসিত স্বপন আমি দিন কথো দেখি গড়ল মাহুর মোড়ে আন্না দেহ দান খুলল না শোক হেতু তেজীব পরাণ হৃদয় রহিল মোর বড় সাল তনাই পণ্ডিত মোরে হয় আইল কাল দুবলার হাতে যেয়ে কৈল সমর্পণ বিদায় দিলেন তারে দিয়া নানা ধন উজানিতে আসি দুয়া ভাণ্ডে রহ নাড়ে তিন দিবসে দুয়া আইল নিজ পুড়ে অভয়াচরণে মজুক নিজ চিত শ্রীকবি কঙ্কন গান মধুর সঙ্গীত দুশো আশি অজালয়া আইল রামা দিন অবশেষে অজাশালে অজাগণ করিল প্রবেশে দুয়ারে দণ দান্ডায় রামা বুকে দিয়া হাত লহনার আদেশে আনিল কচুপাত পরশে লহনা রামা করে গতা গতায়াত টাটকা সরাস রামা পরিসয় ভাত পুরাণ খুদের যাও কিছু আছে কোন সকল ব্যঞ্জনে বাজি না দিয়াছে লোন রান্ধাছে পুড়ে পুরাতি গিমা কলমি কাঁচড়া কড়াই খুদের কিছু তুলিয়াছে বড়া বাগানের খাড়ালাও কুমড়া বাকলা বাকলা গড়ই মাছেরে পোটা মোড়াতায় মেলা খলের বেসারি দিয়া জাল দিয়া দর তৈল লোন তার সন বর উড়ো উড়স্বর ফল কিছু রান্ধাচে পিণ্ডিয়া কাঠ সিমের ব্যঞ্জনে পুড়িয়া দিল সরা বাগানের খাড়ালাও কুমড়া বাকলা বাকোলা গড়ই মাছের পোটা মুরাতায় মেলা খালের বেসারি দিয়া জাল দিয়া দর তৈল লোন নাহিতায় শান্তলন বর দুশো চল্লিশ অজালয়ে আইল রামা দিন অবশেষে অজাশালে অজাগণ করিল প্রবেশে দুয়ারে দান্ডায় রামা বুকে দিয়া হাত লহনার আদেশে আনিল কুচুপাত পরিশে লহনা রামা করে গতায়ত টাটকা সরায় রামা পরিষয় ভাত পুরাণ খদের যাও কিছু আছে কোন সকল ব্যঞ্জনে বাজি না দিয়াছে লোন রান্ধাছে পুরা তিগিমা কলমি কাছড়া কড়াই খুদের কিছু আছে বড়া বাগানের লাউ কুমড়া বাকলা গড়ই মাছের পোটা মোড়াতায় মেলা খলোর খলড় বেসারি দিয়া জাল দিয়া দর তৈললোন নাহিতায় নাহি তাই শান্তলন বর উড়ম্বর ফল কিছু রান্ধাচে পিণ্ডিরা কাঠ সিমের ব্যঞ্জনে পুড়িয়া দিল সরা দুঃখে নাহি ভুঞ্জেরামা চক্ষে পড়ে জল কোপেতে লহনা চক্ষু করিল পাকল খুল্লোনাড়ে ভোর তর্জিয়া লহনা কিছু বলে এতেক ব্যঞ্জন দিল এতেক ব্যঞ্জন দিল ভাত নাহি চলে দারুণ হৃদয়ে বড় পাপমতি বাজি অবশেষে বড় সরা পুরা দিল কাজী কিছু খায় কিছু পেলে খুললো না সুন্দরী দৃণের সজ্জাতে তার গেল বিভাবরী প্রভাতে ছাগল লয়া করিল গমন মুকুন্দ রচিল গীত দুঃখের ভোজন দুশো প্রভাতে ছাগল লয়া চলিল খুলল না আচলে বান্ধিয়ার রামা চালু অর্ধকোনা ছাট হাতে ডাল মাথে ধীরে ধীরে যায় জল আনিবার ছলে দুবলা গোড়ায় কহিল দুবলা শুনো খুললো না নারীজন কালি গিয়া তোমার বাপের ভবন একত্রে ছিলেন তব ভাই মাতা পিতা তাহা সভায় কহিল তোমার দুঃখ কথা ভালো মন্দ কিছু না বলিল লক্ষ্যপতি মৌন করি মাতা রহিল রম্ভাবতী দিলেন তোমার তরে করিচারি পন, দেখিল তোমার পিতা বড়ই কৃপণ শুনিয়া না রামা ছাড়য়ে নিঃশ্বাস দুবলারে বইল নাই যাব বিত্রিবাস খুললনা রাখেন ছেলি পাপ জ্যৈষ্ঠ মাসে অগ্নিশম পড়ে অঙ্গ রবিরও প্রকাশে আষাঢ়ে পুরিল মহি নবমেঘ জল ছাগল চড়াইতে নাই পরিসর স্থল শ্রাবণে বরিষে ঘন দিবস রজনী ছাগের চরণযোগ্য নাহিকো অবনী সরবর আড়ায় চার চড়ায় রামা ছাগি কোলে করি নালা পার করে দুঃখ ভাগি ভাদ্রে রাখেন ছেলি ভিজে সর্বগা অঙ্গুলির সন্ধিতে পাকুই পাকুই কইল ঘা ভাদ্রের বেগের বৃষ্টি যেন লাগে সেল তিন দিন বহি যে লহনা দেই তেল সুখ দুঃখ ল না শরৎকালে ভাবে আশ্বিনে আসিব প্রভু দেবীর উৎসবে নিকেতন নাথ কৈল বসবাস আইল কার্তিক মাস হিমের প্রকাশ তুষারি শিশির ঋতু হিমচারি মাস খুললনার শীত খণ্ডে রবিরও প্রকাশ আইল বস আইল বসন্ত ঋতু প্রচণ্ড তপন অশোক কিংসু ফুটে বাসন্তী কাঞ্চন কেতুকি ধাতুকি ফুটে চম্পক কানন কুসুম পরাগে সে হইল আলি অলিগন লতায় বেশিত রামা দেখিয়া অশোক না বলেন তবু তুমি বড়লোক লোক সই বলি কয় কোলে কইল লতা স্বরূপে কহরা সই তব কইল কোথা আমা হইতে তোমার জনম হইল ভালো তোমার সোহাগে সই বন হইল আলো মৌর মৌরি নাচে সুমধুর নাদ শুনি খুলল নার চিত্তে বারোয়ে বিষাদ এক ফুলে মধু পিয়ে ভ্রমরা দম্পতি সুমধুর গায় গীত দুহে অভয়া অভয়াচরণে মজুক শ্রী শ্রীকবি কঙ্কন গান মধুর সঙ্গীত দুশো সঙ্গে মকর কেতু আইল বসন্ত ঋতু তরু নদীর কুলে অশোক তরুর মূলে কামসরে রামা চমকিত মন্দ মন্দ প্রভঞ্জনে কুসুম পরয় বনে বনে অঞ্চলেতে ধরেন খুলল না হইয়া মদনের দাস প্রভু আসিবেন বা বাস ভাবি করে কামের অর্চনা এক ফুলে মকরন্দ পান করে সানন্দ ধায় ওলি অপর কুসুমে এক ঘরে পাইয়া মান গ্রামো জাজি নিজও যান অন্য ঘরে প্রবেশে সম্ভ্রমে কোকিল পঞ্চম গায়ে অলি মকরন্দ খায় মন্দ সুগন্ধি পবনে তরু ডালে শাড়ি সুখ আলিঙ্গন মুখে মুখ দেখির আকুল মদনে দেখি কুসুমিত তরু কাম রামাভিরু গঞ্জিয়া বলয়ে সারি সুকে বসন্তের উপাখ্যানে শ্রী কবি ভনে রাজা রঘুনাথের কৌতুকে দুশো তেতাল্লিশ শাড়ি সুখ তুমি দিলে এতে কো যন্ত্রণা আসছে রাজ বিদ্যমান পঞ্জরে সাধিলে স্থান অনাথিনী করিলে খুলল না গৌর গেল প্রাণ গৌর গেল প্রাণনাথ ছাগ রাখা খাই ভাত পাড়িতে না মিলে পড়িতে না মিলে পরিধান সতীনে টাকে কেবল তোমাকে পাকে খুললোনার এত অপমান আমার বধিতে প্রাণ আইলে কিবা এই স্থান পঞ্জরের বিলম্ব দেখিয়া পতি গেল নিরুদ্দেশ তনু হইল অবশেষ তথাপি না কর মোর দয়া শিখিয়া বা শিখিয়া ব্যাধের কলা করে ধরি সা সাতনলা কাননে রিবজাল ফান্দে তোমারে বোধিয়া সুখ ঘুচাবো মনের দুঃখ একাকিনী শাড়ি যেন কান্দে খাইয়া শাড়ির মাথা দেখো মোর দুঃখ ব্যথা মোর বধ লাগিল তোমারে করো কর্ম কর ধর্মে অবধান রাখ আমার প্রাণ যাহো তুমি গৌর নগরে আমারে করিয়া দয়া দুঃখের বারতা লইয়া দেহ মোর পতিরে বারতা উড়া যায় শাড়ি সুখ খুলল না ভাবয় দুঃখ মুকুন্দ রচিল শুদ্ধ গাথা দুশো চুয়াল্লিশ ভ্রমরী ভ্রমর তোরে জুড়ি কর না গাইও মধুর গীত তোর মৃদুরা কামসর ঘা চিত্ত কইল চমকিত সঙ্গে তোর বধু পান করো মধু কি কব সুখের ওর অনাথ দেখিয়া নাহি করো দয়া চিত্ত কইলে মোর মোর চোর এই বনে সুখে মধু পানে প্রতিলা প্রতিলতায় অতীত তুমি হয়া সুখী অন্নে করো দুখী এ তোর নহে উচিত সঙ্গে সঙ্গেতে অলিনি নিবাস নলিনি না যেন বিরহ ব্যথা চিত্ত বিচলিত যদি গাহ গীত খাও ভ্রমর মাথা সাপ দুধে মাতে পাপি কলি পথে বিনয় মাতন ঐরি করিল বিনয় না হইল সদয় কিসেরে বিনয় করি তুহু মাতো আল হইলি মোড়ে কাল না শুনো বিনয় বাণী থুতুরার ফুলে কিবা বা পিলে মনে তাহা আমি গুনি ছাড়িয়া শোনা চলে ঘটপথ কোকিল সুনাত পুরে বিনয় রচনা করেন না কর জোর করি শিরে রাজা রঘুনাথ গণে অবদাত রসিক মাঝে সুজান তার সবাসদ রচি চারুপদ কবি কঙ্কন গান দুশো পঁয়তাল্লিশ কত কারো সুলড়িত রা মধুস্বরে দিবানী সিনিতা উগারহ বিয় বিরহ জালেতে পড়ে গা নন্দন কাননে বা সুখে থাকি রাম বা রাম মাস কানের কামের প্রধান সেনাপতি কে তোমারে বলে ভালো অন্তরে বাহিরে কালো বধ কইলে অনাথা যু যুবতী আর যদি কারো রা মদনের মাথা খা বসন্তের সতেক দোহাই তোর রবে কাম সর মোর অঙ্গ জ্বর জ্বর অনাথারে কর কার দয়া নাই কারো দয়া নাই জাতীয় অনুসারেরা নাহি চিনো বাপ মা কালিয়া বরণ সদাগর আছেন যথা গেহ নাহি যায় তথা এই বনে ডাকো অকারণ। খাও নানা লরাথের রসে দিলে তীত মোর পতি আছেন যথা কেন নাই যাও তথা এই বনে ডাকো অনুচিত আসিয়া বসন্ত কালে বসিয়া রসালো ডালে প্রতিদিন দেহসী যন্ত্রণা হেন বুঝি অনুমানে আই সে কি বা ই বনে পিকুরূপী হইয়া লহনা পিকু যায় বনে খুলল না অস্থির মনে যায় রামা অপর কানন রচিয়া ত্রিপদী ছন্দ পাঁচালি করিয়া বন্দ বীর ছিল শ্রীকবি কঙ্কন দুশো ছেচল্লিশ বহে শীতু শীতল বা সরোবর কুলে দুঃখমতি খুলল না আসিয়া নিদ্রা ভুলে প্রচন্ড তপনে গায়ে পরে ঘর্ম জল পল্লব শয্যার রামা সোযে তরুতল নিদ্রায় আকুল রামা নাহি কোচেতন নবীন লোভে ধায় ছেলিগণ শিরীষ কুসুম তনু অতি অনুপাম বসন ভিচিয়া তার গায়ে পড়ে ঘাম রথ আরোহণে চলে দেবী মহেশ্বরী জয়া বিজয়া পদ্মা সঙ্গে সহচরী অধমকে হইয়া যান দেবী ভাগবতী কহেন তরুর তলে কাহার যুবতী পরম রূপসী কন্যা দেব অবতার না মিলে বস্ত্র নাহি অলঙ্কার পদ্মাবতী বলে মাতা শুনো নারায় এই কন্যা রত্নমালা ইন্দ্রের নাচনি তাল ভঙ্গে সাপ দিয়া আনিলে আপনি ইবে অপধান নাহি কর নারায়ণী সতীনের হাতের আমা পড়িল সংকটে কাননে ছাগল রাখে তোমার কপটে এমন শুনিয়া মাতা পদ্মার তা ভারতী কপটে হইল তার মায়ের মূরতি পরিধান শতছিরা মলিন অম্বর গুয়া পান বিনে তার মলিন অধর এই রূপে শিয়রে বসিয়া ভগবতী কান্দিতে কান্দিতে কিছু বলেন ভারতী কত দুঃখ আছে ঝিয়ে তোমার কপালে সর্বশী ছাগল তোমার খাইল শ্রীগালে তোর দুঃখ দেখিয়া পাজরে মোর ঘুণ আজি লহনা তোরে খুন আজি লহনা তোরে করিবে খুন এমন স্বপন দেখাইয়া মাহেশ্বরী নিজ ব্রতে নিয় পঞ্চবিদ্যাধরী বিদ্যাধরী গণ ব্রত করে সরোবরে ছাগল লুকাইয়া দেবী রহিল অম্বরে নিদ্রাভঙ্গে উঠে রামা খুলল না সুন্দরী ভূতলা ভূতলে পড়িয়া কাঁদে যাওয়া জননী সাংড়ি অভয়াচরণে মজুক শ্রী শ্রীকবি কঙ্কন গান মধুর সঙ্গীত দুশো সাতচল্লিশ নির্দয়া নিষ্ঠুর হয়া অভাগিরে ছাড়িয়া ঘর গেলে না দিলে বোলান খায়া খুললনার মাথা শুনো মোর দুঃখ কথা তোর কোলে যাওক পড়ান দুঃখ পায়া দশ মাস মরে দিলে গর্ভবাস কোলে কাখে করিয়া পালন নিরুপেক্ষে এক দণ্ডে পেরিলে কুণ্ডে দুর্লভ হইল দর্শন দেখিয়া পণ্ডিতের বরে দিলে মহা কুলো ধরে না গুনিলে লহনা সতিনী বিচারে হইয়া অঙ্ক পদগলে দিয়া বন্ধ ভেট দিলে খুলল না হরিণী এখনই শিওরে ছিলে না বলিয়া কোথা গেলে তুয়া পায় করিল বিদায় সর্পশী মরিল যদি মোর প্রাণ নিল জলদানে হইল সহায় জলে ঝাঁপ দিয়ে যদি শুখায় অগাধ নদী অভাগিরে বাঘে নাহি খায় ভুজঙ্গম করি কোলে সেই নাহি মুখ মেলে নিদারুণ প্রাণ নাহি সয় উঠিয়া পর্বত পারে নেহালায় নেহালয়ে ঝোপ ঝাড়ে তরিগিরি শিখর কানন এক ঠাই করিছাক না পায়া সর্বশিলাক থায়া বলে হয়া অচেতন মহামিষ্ট জগন্নাথ হৃদয় মিষ্টের তাঁত কবিচন্দ্র হৃদয়নন্দন তাহার অনুজ ভাই চণ্ডীর আদেশ পাই বীর ছিল কবি কঙ্কন দুশো আটচল্লিশ অচেতন হইয়া কান্দে হারাইয়া সর্বস্বী লোচনের জলেতে মলিন মুখ উচ্ছটে ছিন্ডিল নথ রক্ত পরে ধারে সর্বস্বী বলিয়া রামা কান্দে উচ্চ স্বরে উভরায় কান্দেরামা শিরে দিয়া হাত বলে রামা কোন পথে গেলে প্রাণনাথ একে একে ভ্রমের আমা সকল কানন কোথাও না পায় সর্বশীর্ষ দর্শন কত দূর শুনিল স্মরণ হুলাহুলি খুলল না বলেন কে বা ছাগ দেয় বলি খরশ্বাস খরশ্বাস রামা গেল সরবরে জিজ্ঞাসা ছাগির কথা জোর করি বলে জোর করি করে ইন্দ্রের নন্দিনী বলে নাহি দেখি ছাগি পরিচয় দেহ দেহ রামা কেন দুঃখ ভাগি উর্বশী সমান রূপ জাতিয়ে পদ্মিনী কিসের কারণে বনে ভ্রম একাকিনী যদি সত্য বলো তবে খণ্ডাব সন্তাপ মিথ্যা যদি বলো রাবা দিব অভিশাপ এবল শুনিয়া রামা দেই পরিচয় অভয়া মঙ্গল মঙ্গল কবি কঙ্কন গায় দুশো ঊনপঞ্চাশ কি করিব আর কুশল বিচার কহিতে বিদরে বুক ঘরে নাহি পতি সতার উন্নতি নিত্য দেই মরে দুঃখ গন্ধবান্না জাতি উজবনী স্থিতি স্বামী সাধু ধনপতি গৌর গৌরনগর গেছেন রাজ আরতি করিয়া প্রহার অষ্ট অলঙ্কার সতীন লইল বলে পাঠসাড়ি নিয়া মরে দিল খুয়া নিজজি ছাগ রাখালে কুবের সমান স্বাবিধ স্বামী ধনবান ধন খায় জগ জনে পড়িতে বসন না মিলে উদ ওদন ছাগ রাক্ষা বুলি বনে ক্ষুধা তৃষ্ণা বসে অবশ্য আয়াসে সুয়াছিনু তরু তলে হারাইল ছাগি পাপি দুঃখ ভাগি চায়া বুলি স্থলে স্থলে কাম সম বরে দেখি বারো বড় ঘরে বিভা দিল বাপ মায় সতীন দুর্বার যেন খুড়োধার আমারে ছাগ রাখায় মোর মাতা পিতা না গনিল সতা ললনা কাল সাপিনী একসঙ্গে মেলা রাহু শশী কলা সঙ্গে হরিনি। নিরব নিরবধি ফিরি ঝোপ দড়ি গিরি বাঘে সাপে নাহি খায় জঞ্চিল গোসায় হেন জন নাই সতীনে মোর বুঝায় হইয়া আকুলি কত চিত্তে তুলি চাহিনা না পাইনু ছাগলে যদি ছাগি পাই তবে ঘরে যাই নহিলে মরিব জলে উদরে দহন পরে অনুক্ষণ তৈল বিনে ঘরে মাথা কি বিধিনিষ্ঠুর লবণ কর্পূর কারে কব দুঃখ কথা আপনি লহনা করয়ে গণনা সন্ধ্যাকালে যত ছেলি সর্বস্বী হারাইয়া বুন বনে বুলি চায়া শুনি আইল হুলাহুলি লহনার ভয় উচিত না কয় যে আছে পাঠ পরশি কহিলে উচিত করে বিপরীত লহনা পাপ রাক্ষসী লহনার ভয় প্রাণ স্থির নয় কেমন করি উপায় হইয়া সদয় দেহ পরিচয় শ্রীকবিকঙ্কন গায় দুশো পঞ্চাশ আমার বচনের আমা করো অবধান পরিচয় করি শুনো বাড়াব সম্ভা সম্মান আমার ইন্দ্রের সুতা এ পঞ্চভোগিনী চণ্ডীর করিতে ব্রত আইনো অবনী কর্মের উচিত এই ভারতত ভূমি বিপদ নাশিবে যদি পূজা করো তুমি পুজিবে চণ্ডিকা প্রতি মঙ্গল মঙ্গল বা মঙ্গল বা স্বরে বিপদ সাগরে চণ্ডী হব কর্ণধারে দুর্বাসার সাপে দুঃখী হইল সুরপতি নানা উপজীপে পুজিল পার্বতী সুরলোকে সুস্থির করিল সুরবায় প্রথমে সম্মান পাইলা ইন্দ্রের সভায় হইল মধু কৈটপ কর্ণমূলে ব্রহ্মারে হানিতে যায় নিজ বাহু বলে তাহারে নাশিল দেবী নাগে আহ নাগের নন্দিনী দেবলোকে নবলোক করে স্তুতি স্তুতিবাণী এই ব্রত ফলে তো পতি পতির প্রেমের ঠামে হবে পুত্রবতী হারাইলে ছেলি পাবে ইথে নাহি আন লহনা বসিব তোরে প্রাণের সমান বাসিবে তোরে প্রাণের সমান এত শুনি না আর সহ সহাস বদন কেন কেমনে পুজিব চণ্ডী নাই আয়োজন সভে মেলি দিল তারে পুজোপ করণ পরিবারে দিল তারে বিচিত্র বসন খুল্লনা করেন ব্রত ভনে দুশো একান্ন গোময় লেপি সদ্য অষ্টদল পদ্ম লিখিল সুগন্ধি চন্দনে উপরে ফুল ঝড়া ফুল ঝাড়া মাঝেতে হেম বাড়া করিল নানা আয়োজনে খুল্লনা পুজে চণ্ডী শোক দুঃখ খণ্ডি মেলিয়া ইন্দ্রের নন্দিনী কুমারীগণ মেলি দেই হুলাহুলি সঘনে দেই শঙ্খধ্বনি কুমারী কহে বিধি খুল্লনা করে শুদ্ধি নাশ বিবিধ বিধানে আসন জল শুদ্ধি করিল যথাবিধি মাতৃকা কইল আবাহনে শিখির ঊর্ধ্বে বোম উপরি ঊর্ধ্বে সোম বামাখি বিন্দু বিভূষিত বিচারি নানা তন্ত্র দিলেন সিদ্ধ মন্ত্র কানে কহে পুরোহিত অক্ষত মালা দ্বীপ চন্দন দ্বীপ চন্দন দ্বীপ ধূপ নৈবৃত্ত বস্তা বস্তা নারিকেল মোদক রসাল আমান্য পুরী থাল আনিল নানা বনফল দুর্বাদি দলে খুলল না কুতুহলে পুজিল অষ্ট নায়িকা করিয়া স্তুতি বাণী বান্নার নন্দিনী পুজেন মঙ্গল চণ্ডিকা খুলল না পুষ্প পানি চিন্তিল নারায়ণী কুমারী কহেন ধ্যান ষোড়শ উপাচারে বিবিধ উপহারে করিল পূজার বিধান প্রথমে লম্বদর পুজিল দিবাকর রথাঙ্গপতি রথাঙ্গ পানি উমা পতি ময়ূর বাহন পুজিল সরানন পুজিল লক্ষ্মী সরস্বতী অষ্টতণ্ডুল দুর্বা জাহ্নবী জল গর্ভা কাঞ্চনে বিরচিত বাড়ি অঞ্জলি সরসিজে সরসিজে চণ্ডিকারামা পুজে নাচে গায় বিদ্যাধরী গাজার অবসানে ছাগল মেশানে শতেক দিল বলিদান পূজার বহ বহে স্রোতে চামুন্ডা করে রক্ত রক্তপান খুলনা স্তুতি উড়িলা পার্বতী অভয়া বড়দ শ্রী শ্রীকবি কঙ্কন গীত বিরোচন বদনে নাচে বাণী দুশো বাহান্ন জোর হাতে খুলল না করেন স্তুতি বাণী অভয়া বড়দা চণ্ডী উড়িলা আপনি ব্রাহ্মণীর বেশে তথা উড়িলা ভবানী অভিপ্রায় বুঝি তারে বলে নারায়ণী ব্রাহ্মণী বলেন কেন পুজোহ অভয়া এই তো কাননে চণ্ডী বড়োই নি দয়া না না ব্রাহ্মণী তুমি না নিন্দ অভয়া যদি মোর কর্মফলে দুর্গা করে দয়া কী তোরে কহিব করিব দয়া নিদয়া পার্বতী এবার বৎসর হইতে করিল ভকতি না বলেনে বিধিয়ে এথাল এথাই লাগিল অভাগীর কপালে কী বা লিখন আছিল ভবানী বলিয়া রামা কান্দিতে লাগিল আচম্বিতে ব্রাহ্মণী চতুর্ভুজ হইল চতুর্ভুজ নিজমূর্তি ধরিয়া পার্বতী জয়া বিজয়া সঙ্গে লক্ষ্মী সরস্বতী মাঘঝিয়ে না মাগিয়া লহবর কামনা করিব পূর্ণ অরণ্য ভিতর অষ্টতন্ডুল দুর্বা নিতে নিতে নিয়া পুজিহ মঙ্গলবারে জয় জয় দিয়া পুজিব মঙ্গলবারে না জানি কোন দো কোন দে তোমারে চিনিতে নারী তুমি বটকে আমা নাই চিন চিনো ঝিয়ে সাধুর রমণী আমি তো মঙ্গলচন্ডী বিপদ নাশিনী কি বর মাগিব যারে তুমি সুমঙ্গলি দুসন্ধ্যা মিলু কন্ন না হারিয়ে ছেলি এই কোন বর বড় ঝিয়ে করাব সম্মান মুখাগৃহিণী ঘরে হবে পুত্রবান, সকল ভান্ডবী মাতা বলহ পার্বতী স্বামী ঘরে নাহি কিসে হবে পুত্রবতী হাসিয়া বলেন মাতা মাগ বিয়ে মাগঝিয়ে বর তোর স্বামী আনিতে যাব গৌরনগর ভাণ্ডবী করিয়া কথা ক হলি আছক পুত্রের কাজ না পাইল ছেলি হাসিতে লাগিল মাতা সেব সেবক সেবক বৎসল দানা হাকারিয়া জ্বর করিল ছাগল ছাগল দেখিয়া রামা চিত্তে উতরল সর্বশী বলিয়া সত্তরে দিল কোল জন্মে জন্মে তুমি ছাগি হইস হইস নিয়োজন তোমা হইতে পাইল আমি চণ্ডী দর্শন মাঘ ঝিয়ে খুলল না মাগিয়া গিয়া লহবর যে বর চাহিবে দিব অরণ্য ভিতর পুত্রবর না মাগিব প্রভু নাহি ঘরে কি করিব ধন বহু আছয়ে বান ভাণ্ডারে যদি বর দিতে মাতা সেব সেবক বৎসল অনুক্ষণ রহুমতি তবপদতল বিরিঞ্চি মরির যায় যারে না পায় ধেয়ানে হেন বর না মাগিয়ালয় বনে পঞ্চবিদ্যা ধরি গৌরী তুলিরেন রথে কনকের বাড়া দিল খুল্লোনার হাতে জয় দিয়া না চণ্ডিকা পূজে বনে বিদ্যাধরীগণ যা জানো আকাশে বিমানে খুল্লনার তরে চণ্ডী হিত উপদেশ লহনার শিওরে কহেন নিশিশেষ চামুন্ডা মুরতি হইলা গলে মুন্ডমালা চৌষট্টি যোগিনী সঙ্গে করে খেলা তরা সে স্বপনে রামা হইলা কোপমতি, লহনা ভরছিয়া কিছু বলেন পার্বতী অভয়াচরণে মজুক নিচচিত শ্রী কবি কঙ্কন গান মধুর রহনা বলি হইলি কুডের কালী কুল্ল নাড়ে রাখসী ছাগল যায়ে সমর্পিল পতি তায় কইলি দুর্গতি স্বামী আইলে পাবে প্রতিফল তরিস বজ বজ্রের চিহ্ন সতীনে করিষ্য ভিন্ন যাহা হইতে কুলের প্রকাশ অধর্মে হইলে বাঁচ দিনে ভুঁজো তিন সাজ সতীনের না করো তরাস নিচিন্তে আছো ঘরে সতীন কাননে ফিরে নাশে নাই তোর ভয় ব্যাঘ্র ভোগ ভল্লুক শনে সতীন ফিরয়ে বনে স্ত্রীবথে পড়িবে নিশ্চয় সোহাগে করিয়া দূর ভাবন করিয়া চুর বারেক আশুক ধনপতি গরব করিলে যত তত রূপে হবে তিত মতির মানেতে হব গতি রাজা নাই করে বল জাতি নাই ধরে ছল, দেশে ছাড় স্বামী যার লম্ফেশ্বর ধনপতি লক্ষ্বর ধনপতি সদাগর নারী বলে কাঙালের বেশে আমার বচন শুনো নাহিত নাই তোর রূপগুণ আপনি ডাকিয় নিজ মান সাধু জিজ্ঞাসিলে তোরে কি বলে ডা ভাণ্ডাবো তোরে তারে মোর আগে করো সমাধান তোর সই লীলাবতী কপটে লিখিল পাতি অধগতি জাগু লীলাবতী সদাগর আইল দেশ খুচিবেক লাশ বেশ ইহার উচিত পাবে শাস্তি পরিবন্ধ লেপহ কুঙ্কুম গন্ধ নাই নেউটি নেউটি বেগ যৌবন শুনিয়া লহনা কান্দে গান মনোহর ছান্দে চক্রবর্তী শ্রী কবি কঙ্কন দুশো দুবলা মোড়ে তুমি বল উপদেশ গণিতে গণিতে সে পাঁজর হইল শেষ কালি ছেলি লয়া গেল প্রভাতে সতিনী আজি বিষ্ণু পদতলে উড়িলা তপনি আপনা খাইয়া তারে কৈল অপমানে অভিমানে বনি কিবা তেজিল পরাণে নির্জন কাননে তারে খাইল কিবা বাঘে চোর খণ্ড লম্পট খাইল কি বা নাগে না রে হইল সাপ দঙ্ক ভুবন ভরিয়া মোর রহিল কলঙ্ক নিজ হাতে আরোপণ গড়া মোর শিরে মরশিরে সমর্পিয়া প্রাণনাথ গেল খুললোনা রে তারে বধা বিমল কুলের হইনু কালি আমি হব স্বামীর চক্ষুর বালি মরিল না বনি পর্বতের চূড়া উদ্দেশ্য করিতে কালি আসিবেন খুড়া অবনি বিদরে যদি পুরোয় কামনা তথি প্রবেশিয়া লাজ খণ্ডাবলহনা বৈশাখ আন অনল রায় নিরন্তর খরা মূর্ছিয়া মইল ধনী হয়া খুড়া ক্ষুদা তুরা পরের বচনে তারে দূর কইল দয়া অন কষ্ট দিল তারে নিজ মাথা খাইয়া দেখিল ভৈরবী ভীমা বিশাল কাতি খরপর হাতে গলে মুন্ডো মাল হান হান করিয়া আমার ধরে কেশ চৌষট্টি রোগ সঙ্গে ভয়ঙ্কর বেশ খুলনার উদ্দেশ্যে লহনা চলে বন মধ্যপথে দুশো তিনে হইল দর্শন খুলনা করিয়া কোলে কান্দেন কান্দেন লহনা শ্রীকবি কঙ্কন কইল পাঁচালী রচনা দুশো পঞ্চান্ন বনিগো হেরো তোরে পরিহার আমার দিবস মন্দ তোমাসনে কৈলদ্বন্দ্ব বনি বলা ক্ষেম অপরাধ কালি তুমি ছিলে কোথা আমার হৃদয়ে ব্যথা জাগরণে পোহাইল রজনী দেখিয়া তোমার মুখ পাশরিল সব দুঃখ দুঃখ কোল দেহ আসিয়া বহিনী আজি হইতে তুমি প্রাণ ইথে মোর নাহি আন বই বই ভাব না করি করিহ মনে যার শনে রামা বা বারো মাস এক ঘরে করি করিবাস অবশ্য কন্দল তার শনে কৌশল্যা রামের মাতা কইকেই তাহার সতা দুহার কন্দলে সর্বনাশ রাম গেলা বনবা বনবাস নিপতি হইল নাশ যথা দ্বন্দ্ব তথাই বিনাশ লহনার কথা শুনি না সে মনে গুনি লহনার পড়িল চরণে ছন্দ গান মুকুন্দ ছাপ্পান্ন হরিদ্রা চন্দন তৈল আনিল দুর্ব দুবলা খুলনার অঙ্গে দিয়া দূর কইল মলা আট দিকে নানা কর্ম করে দাসী গণ রান রান করি রান্না করি পরে রামা পবিত্র বসন ফলমূলে উপহার নৈবিত্য পাঁজলা করিয়া পূজেন ঘটে সর্বমঙ্গলা পূজা সাঙ্গ করি রামা দিল বিসর্জন লহনা লইয়া কিছু শুনোহ বচন বন্ধ রন্ধন করিতে হইল লহনার তরা ঘৃত পূর রাখে বামা কুড়িয়া পাথরা জব জপ জব বাঁধে নালি তার শাক কটু তৈলে বাথুয়া করিল দৃঢ়পাক খণ্ড মুগের সুভ উভয়ে বা ডারবে আচ্ছাদন থালাখানি দিলেন উপরে কটু তৈলে রামা চিতলের কোল বুহিতে কুম কুমোড়া বড়ি আলু দিয়া ঝোল বান্ধিল ছোলার স্যুপ দিয়া তথি খণ্ড অলস তেজিয়া জা জাল দিল দুই দণ্ড কটু তৈল তৈলে ক কই মৎস্য ভাজে গন্ডা দশ মুঠে নিঙ্গড়িয়া তথি দিল আদা রস বদরি বদরি শুকুল মিন বসালো মুসুরি পণ ভাজে বামা সবল সফরি কথগুলি তোলেরামা চিংড়ির বড়া ছোট ছোট গোটাচারি ভাজিল কুমড়া পঞ্চাশ ব্যঞ্জন অন্ন করিল রন্ধন থালায় ওদন বাটি ভরিয়া বেজন ব্যঞ্জন কিবা দিয়া বইমুড়া দিল খুললো নাড়ে দেখিবারে পায়ে বোচা টাঙের উপরে বোচাবে বোচারে বেড়াল বেবাল তার সব তনু হাসা আধখান নেঞ্জো নাই দুটা চক্ষু ডাসা বই মুন্ডা লইয়া বোচা উভবরে ধায় দু বলা ধরিয়া ঠেঙ্গা পশ্চাৎ গোড়ায় খাকু খাকু লইয়া বুই মুন্ডা যাব যেবা যেবা ভোগ দুবলার তরে হইল পুত্র শোক ভোজন করিয়া সাঙ্গ কইল আচমন কর্পূরতা স্থুল কইল মুখের শোধন পৃথক সজায় দুহে করিলা শয়নে নিশাকালে দেখেনা আমার না সাধুকে স্বপনে চিয়াইয়া হুতাস করে কোকিল নিম্বনে অভয় অভয়া কবি কঙ্কনে ভনে দুশো সাতান্ন কহ দুয়া উপদেশ মোড়ে কামরূপী হইয়া আমি যদি হই বিহঙ্গমি উড়া যাই গৌর নগরে দিনে থাকি গৃহকাজে পাঁচ জনের মাঝে জামিনি আইসে মোড়ে কাল জালায় মন্দির পথে প্রবেশ করয়ে কতে ওই মোর খর খর সরজাল স্বপনে দেখিল আমি একত্রে আছিল স্বামী বাহু পাশ পশারিয়া দিল কোল স্বপনে পাইল নিধি মোড়ে বিরম বিলো বিধি চিয়াইল কোকিল কোলাহল অবতার কাকরূপে খুল্লনার মুখে মুখে কন শুন কন চণ্ডী মধুব মধুবশ বাণী বিনয় করিয়া তারে খুল্লনা জিজ্ঞাসা করে উভে জুড়িয়া দুই পানি কহ কাক কুশল কুশল বারতা জোর হাতে করি নুতি যদি আসিবেন পতি কহ পূর্ব মুখে মোর কথা তোর সমান পাখি এই গ্রামে নাহি দেখি আইরে রে কি মোর ভাগ্যে ফলে যদি আসিবেন পতি উড়া যাও লঘুবতী পূর্ণবার বৈষম্যর চালে যদি আসিবেন নাথ পঞ্চাশ ব্যঞ্জন ভাত থালে করাব ভোজনে সুবর্ণ পঞ্জরে বাস পুরিব তোমার আশ দাসী হইয়া করিব সেবন পরাশুর ভুগুগর্গ আদি যত মুনিবর্গ গাহে তোমা বসন্তের বাজ যত কিছু চরাচর তোমা নাহি অগচর থাকো ধর্ম রাজার সমাজে খুলনার দুঃখ দেখি হইয়া চণ্ডী অধমুখী মাতা গৌর নগরে গিয়া অবশেষ নিশী সাধুর শিয়রে বসি স্বপন কহে সদা গড়ে স্বপন কহেন সদাগরে মহামিষ্ট জগন্নাথ হৃদয় মিষ্টের তাঁত কবিচন্দ্র হৃদয় নন্দন তাহার অনুজ ভাই চণ্ডীর আদেশ পাই বিরচিল কবি কঙ্কন দুশো আটান্ন জামিনীর অবশেষে লহনার বেশে গেলা চণ্ডী সাধু সন্নিধানে তার তার পাছু পদ্মাবতী ধরি খুলল নার মূর্তি বসিরা সাধুর সন্নিধানে নিন্দিয়া সদা গরে। পরস্ত্রী লুব্ধ হইয়া পাশুরিলে নিজ যায়া সুখে আছো গৌর নগরে পাশ পাশায় গঙাইল গঙাইলে দিন মর্যাদা করাইলে হীন হইলে নিজ কুলের কলঙ্ক আইলে নিপতির কাজে রহিলে পঞ্জর বাজে বেউসা ব জনের পাইয়া সঙ্গ মিছা কর শিব পূজা তোর নিন্দা করে রাজা মুখ না দেখাইয়া নিজ দোষে বিলম্ব দেখিয়া তোর রিপতি মানিল চোর লুটিয়া লইল সব কোষে দুই পাশে নারী দুই পাশে নারী কান্দে নাহি বান্ধে দেখিয়া চিয়াইল সদাগর তলে পড়িয়া কান্দে গান মনোহর ছন্দে রচিল মুকুন্দ শ্রীকবি কবি শ্রী কবি কঙ্কন দুশো উনষাট স্বপ্ন দেখিয়া উঠে সাধু ধনপতি আপনার শিরে সাধু করে আত্মঘাতী আত্মঘাতী মনে ভাবে সদাগর কিবা কইল কাজ সারি শুয়া মন্তকে ঝাট বাজ বক্ষ যদি হইতাং উড়া যাইতাম ঘর চিন্তা শোকে সাধুর হৃদয় জ্বর জ্বর রাজভেট নীল সাধু সফরিয়া ভেড়া পর্বতিয়া টাঙ্গনতাজি নীলবর্ণ ঘোড়া ফরদশ দধিকলা কলা চ্যাপা চ্যাম্পা বর্তমান চম্পাবর্তমান দখণ্ড সরস গুয়া বিরাম বিধা পান রাজারে প্রণাম করে দিয়া রাজভেট বিদায় বলিলে রাজা মাথা করে হেট মাস এক থাকো তারে বলে রায় রাজার বঠনে সাধু নাহি দেই নাহি দেই সায় পুরস্কার সাধুরে করিল দণ্ডরায় নানা ধন দিয়া তাই করেন বিদায় হাসা ঘোড়া খাস চোরা নানা আভরণ চরিবারে দিল তারে বরণ বন্দিয়া ভূপদীম পা পাত্র পণ্ডিত সমাজ সুভক্ষণে ধনপতি চরে গজরাজ চলিল মালতীপুর কলাহাটা দিয়া সগরে হগল বাড়ি বাম দিকে থুইয়া শিমলিয়া বালিঘাটা বড়ানার ভয় লঘুগতি চলে সাধু তিলেক নারয় গজপিঠে সদাগর যায় তরা তরা নাহি মানে সদাগর বসান্তের খরা বসন্তের খরা দ্রুতগতি চলে সাধু না করে রন্ধন ক্ষীর খণ্ড দধিকলা ভক্ষণ খুল্লনা লহনা বীনে নাহি মনে মানে ছয় দিবসের পথ আইল দুই দিনে উপনীত হইল সাধু রাজার দুয়ারে শুনিয়া সাধুর কথা রাজা আগুসরে পঞ্জর পঞ্জ সাধু নত কইল মাথা নৃপতি জিজ্ঞাসে তারে কল্যাণ বারতা অভয়াচরণে নিজচিত, শ্রী শ্রীকবি কঙ্কন গান মধুর সঙ্গীত দুশো ষাট অভয়া ভাইয়া এতে বিলম্ব কী কারণে হে উড়া গেল শাড়ি সুখ অকারণে পাইলে দুঃখ কলধৌতক পঞ্জর গঠনে তুমি গেলে পরবাস দুঃখ পাইলে বারো মাস দূর গেল পাশার কৌতুক দেখিতে লাগো এ সাত কত কই কত হইল কার্যবাদ শাড়ি শুয়া দিল এত দুঃখ তেজিয়া ঘরের মায়া পাশরিল নিজ যায়া অপেক্ষণ নাহি তব ঘরে লোকে দেই অনুযোগে কি বা স্বাদের হইল রোগ এই মোর ভাবনা অন্তরে মরা যাকু সারি শুয়া তোমার বালাই তোমা বিনে মনে আন সফল হইল আশ আশা আজি পোহাইল নিশা দেখিলাং তোমার বয়ান দুঃখভাবে দুঃখ দুই যায়া বিলম্বনা করো ভায়া ঘরে গিয়া করো আহ রান দান রাজা সাধু পরিহাসে প্রেম আনন্দ রসে শ্রী কবি কঙ্কন রসগান দুশো পঞ্জর দেখিয়া রাজা বলে সাধুবাদ সাধুকে দিলেন রাজা ভূষণ প্রসাদ নৃপতি চরণে সাধু করিয়া চড়িয়া দোলা চলে নিজ ধাম সিঙা কোলাহল বন্ধুজন সম্ভাজে সম্ভাজেন নগরে নগর লহনা লইয়া কিছু শুনিব উত্তর পতির আগতি বার্তা শুনি দূতো মুখে দুবলারে বলে রামা বিবাদে কৌতুকে চিরদিনে প্রাণনাথ ঘরে মোর খুলনার যৌবন দেখিয়া হব ভোর কোথা মোর ঔষধ উপায় প্রাণনাথে বস করা হইয়া সহায় আমার লাগুক ধন তোর হুকু যশ ঔষধ করিয়া মোর স্বামী কর বশ লহনার বচন শ্রবণ করা চেরি অবিলম্বে আনে তার ঔষধ পেরি আবাল্য দুবলা তার দৃঢ়বন্ধ দরা লহনার হাতে দিল ঔষধ সাপুরা লহনা শীতল বাড়ি পুড়িয়া ভুঙ্গারে ভৃঙ্গারে না ভুঙ্গারে নানা ঔষধ রামা মিশাই করপুরে একে একে দুবলা দিলেন সাবধান ঔষধ করিয়া সাত আপন সম্মান লহনারে এমন কহিয়া প্রিয় কথা হুলোনার কাছে তাসি হইল উপনীতা ইহিত উপদেশ তারে করে নিবেদন অম অম্বিকা মঙ্গল গান শ্রীকবি কঙ্কন দুশো বাষট্টি আর শোনাছ ছোট মা সাধু আইলো ঘরে বাড়ি হইয়া তুমি শুনো তুমি বাজনা নগরে আজি তোর পোহাইলো দারুণ দুঃখ নিশা আজি তোর ভবানী সফল কইল আশা আপন বল্লা দুবলারে রাখি হো চরণে দুবলা অনে অন্যের আনের দাসী নহে তোমা বিনে তোমার প্রাণের বৈরি পাপমতি বাজি সাধুর সাক্ষাতে তার বাড়ি করা পাজি। দোষের মতো যদি নাহি করে প্রতিকার সাধু প্রবাসে গেলে দুঃখ দিব আর যত পাইরে দুঃখ মোর মনে ব্যাথা। তোমার হয়া সাধু সনে করচারি কথা দনার ছোট খুঁয়ার বাস নিহবাস ঘরে চক্ষুর বালি সাধুর করা অলক তিলক পর তুমি মোহন কাজল সাধু ভেটি নেহ ভিঙ্গারের জয় এক বলিতে দশ বলিবে না করিবে উনু বুকে নাই করে সতীনের বাস তুবলার বলে হাসে খুল্লনা সুন্দরী প্রসাদ করিল তারে মানিক অঙ্গুরি রচিয়া মধুর পথে একোপদী ছন্দ শ্রীকবি গীত গাইল মুকুন্দ আজকের পর্ব এখানেই শেষ নেক্সট দিন আমরা দুশো তেষট্টি নম্বর থেকে পড়া শুরু করব আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ